এখন বাজে রাত একটা। তো ফাইনালি আমরা কাছে পৌঁছেছি সিমলাতে। মর্নিং এভরিওয়ান। তো আমরা এখন রেডি হয়ে গেছি বেরোনোর জন্য সকাল সকাল। এখন বাজে 6:43। তো আমাদের বাসে দাঁড়িয়ে আছে অলরেডি, সবাই বেরিয়ে গেছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে কুফরি, তারপর ওইখান থেকে পৌঁছাবো হচ্ছে সারাহান। তো সারাহান পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। আমরা এখন বাস থেকে নেমেছি গ্রিন ভ্যালি দেখার জন্য। এখন আমরা হল্ট করেছি শেরে পাঞ্জাবে, এবিসি শেরে পাঞ্জাব। তো এখান থেকে একটা ভালো ভিউ পয়েন্ট আছে, চলো দেখাই। অলরেডি অনেক ভিড় হয়ে গেছে এখানে ছবি তোলার জন্য, তো আগে ফাঁকা হোক তারপর আমি এন্ট্রি নেব। চলো আবার রওনা শুরু করা যাক, সবার চা খাওয়া কমপ্লিট। তো আমরা এখন পৌঁছে গেছি কুফরিতে। এবারে এখানে অনেক কিছু আছে, একসঙ্গে থাকে।
তো আমরা এখন হর্স রাইডিং এর জন্য রেডি। তো এখানে হর্স রাইডিং শেষ। এরপরে জিপ গাড়ি আছে ওখান থেকে আবার আরেকটা জায়গায়, মানে পুরো টোটাল এরিয়াটা কভার করার জন্য 1000 করে লাগিয়েছে পার হেড। এবার দেখি আর কি কি আছে, বাট এটা অসাধারণ লাগলো, অসাধারণ। এদেরকে, এদের নাম হচ্ছে ইয়াক। প্রোনাউন্সিয়েশন যদি খারাপ হয়ে থাকে বা ভুল হয়ে থাকে তোমরা সার্চ করে দেখে নিতে পারো। তো এখানে এদের ওপরে উঠে বসে ছবি তোলার জন্য 50 rupees পার হেড, এরকমও ব্যবস্থা করা আছে। গান শুটিংও আছে এখানে। এবার এখান থেকে সোজা স্ট্রিট নেমে যেতে হবে। তো এখানে ভেতরে মার্কেটও আছে দু সাইডে, পুরো এই রোডের মাঝখান দিয়েই। सुनिए जी, सुनिए सारा मेंबर आइए। ये जो लिखे हुए पॉइंट है ये हम टेलीस्कोप से दिखा रहे हैं, दूर दूर के पॉइंट है, हिस्टोरिकल पॉइंट है, हिमाचल की वादियां दिखती यहाँ से। सुनिए सब, सुनो साथ में कौन है आपके साथ, सबको बुलाओ पहले आगे, हमें ना बार बार बोलना पड़ता है इसलिए सबको बुलाइए, साथ में सुनिए। हाँ सुनिए जी, टेलीस्कोप से दिखा रहे हैं, इसमें दिखाते हैं जी। सबसे पहले फागु टॉप, ये दुर्गा माता का टेंपल है, प्राचीन काल का टेंपल है, हजारों साल पुराना, महाभारत के टाइम का बना हुआ टेंपल। ये टेंपल बनाया पांडव ने, पांच पांडव, 7-8 किलोमीटर की दूरी में टेलीस्कोप से दिखा रहे हैं, टेलीस्कोप के द्वारा दिखाया है। हमारे पास से रुपया लिया है, वो क्या होगा? अरे आप जो हम बोल रहे हो तो नहीं सुन रहे यार, जो हम बोल रहे हैं ना सुनो सर, हमारा ये काम है, उनका अलग काम है,
पर ऐसी जगह पैसा नहीं देना चाहिए जिस चीज का पता ही ना हो। पता करो पहले कि किस चीज का पैसा दे रहे आप लोग, तो उसका पता होना चाहिए। हम लोग को जिपलिंग जो है ना रस्सी से जिपलाइन का कोई नहीं, वो भी करिए लिया जब टिकट लिया है। इधर है नीचे या डाउन में थोड़ा सा नीचे गाड़ी टेलीस्कोप अलग चीज है जी, हमारा अलग काम है। हम ये टेलीस्कोप से दिखा रहे हैं, सुनो क्या दिखा रहे हैं। नहीं सुनो ना, वही तो पूरी इतनी देर सुनो। होटल कॉम्प्लेक्स पागो जहाँ पर शिमला एग्रीमेंट हुआ, इंडियन पाकिस्तान सारा पॉइंट दिखा रहे हैं टेलीस्कोप के द्वारा। शूटिंग पॉइंट यहाँ पर हिंदी फिल्म में बनती है, सबसे पहले बनी थी मर्द फिल्म अमिताभ बच्चन की अचानक, बंधन, पिंगल्स बाग, बादल, परदेसी बाबू, बैंग बैंग कई फिल्में बनी। रिचेस्ट एंड ब्यूटीफुल विलेज शिमला, शिमला का सबसे अमीर गांव, सुंदर गांव। ये पूरा गांव चंदन और देवदार की लकड़ी से बना पूरा गांव, एप्पल की वजह से फेमस है। सबसे ज्यादा एप्पल का खेती होता है इस गांव में, अभी लोग रहते हैं। छोटा सा गांव, 10-15 फैमिली रहते हैं। विलेज का नाम है क्यारी, बहुत ही खूबसूरत गाँव। हाईएस्ट पीक शिमला शीतला माता का टेम्पल है, यहाँ से 95 किलोमीटर की दूरी पर, पहाड़ी के बिल्कुल टॉप में, सी लेवल से 11,000 फीट हाइट पर, जिसके नाम से शिमला सिटी नाम पड़ा, शीतला से शिमला। नवरात्रों में यहाँ पर 9 दिन का मेला लगता है, पैदल यात्रा होती है। पैलेस दिखाते हैं, किंग ऑफ पटियाला महाराजा भूपेंद्र सिंह इनका महल है यहाँ पर, जिनकी कभी 365 रानियां थी, वर्ल्ड ऑफ रिकॉर्ड 365 रानियां थी इस राजा की। आपने 3 इडियट मूवी देखा है, 3 इडियट आमिर खान का फिल्म, उसमें भी दिखाते हैं इनका महल चांद चढ़ाओ। रणछोड़दास का जो उसमें घर है वो ये राजा का महल। बात बोलिए क्या करना, और ये राजा कौन है, कैप्टन अमरिंदर सिंह के दादा जो पंजाब के मुख्यमंत्री थे। देखिए हम लोग कोई नहीं जाएगा, नहीं जाएगा, आप बताइए। बड़ा मेहरबानी, कृपा हो गया। अरे सुन तो लो जो बता रहे, नहीं जाएगा कौन सा जबरदस्त बोलने लगा। कोई नहीं जाएगा, एरिया दिमाग को लगा। এতগুলো যতগুলো ইনফরমেশন দিচ্ছিল এতক্ষণ ধরে, তো এগুলো টেলিস্কোপেই দেখাবে, তার জন্য পার হেড 200 করে, মানে এটা আলাদা চার্জেস। নিচে আমরা যেগুলো বুকিং করেছিলাম, মানে এটা পুরো কুফরি ঘোরবার জন্য, মানে ওই ঘোড়া করে, ঘোড়া রাইডিং, হর্স রাইডিং, তারপর জিপে করে অন্যার একটা স্পটে যাওয়া, তারপর জিপলিং করা, প্লাস আরও যেগুলো আছে, তো সব কটার নাম মনে নেই, আমি ভিডিও করেছি সেখানে দেখে নিও। তো এইগুলো নিয়ে ওখানে 1000 করে পার হেড বুকিং হয়েছিল। তো এইখানে এইটা টেলিস্কোপের ব্যাপারটা, এখানে চার্জেস আবার আলাদা, তো এর জন্য পার হেড 200 করে। রোদের জন্য কিছু দেখতে পাচ্ছি না, চোখে লাগছে প্রচণ্ড, তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আমি নিজে ভিডিও করছি, নিজের মুখ নিজে বুঝতে পারছি না যে আমি আদৌ আছি কিনা নেই। তো কন্টিনিউ ওয়াচিং। তো আমরা তখন ছিলাম ওই ওপরে ওইখানে, এবার ওখান থেকে নিচে নেমে এসেছি, এবার এখান দিয়ে গিয়ে ওই যে জিপ গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ সবাই তোমরা নিশ্চয়ই। ওইগুলোর উপরে চড়ে কোথায় যাবো জানি না, যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো। Thank you.
জিপ থেকে নামার পর এবারে সোজা হেঁটে যেতে হবে, যেগুলো তিনটে বা কি দুটো ফ্রি রাইড বলা হয়েছিল সেগুলো করা হবে। তো এবারে জিপলাইনে ওঠার জন্য সবাই রেডি হচ্ছি। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি, একজন একজন করে যাব। কিসকো পকড়না হ্যাঁ, বেঠ যাও। তো এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স ছিল, হাঁপিয়ে গেছি, বেশি কিছু বলতে পারছি না। উফ, জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণ।
এবার আপেল বাগানে ঢুকবো। এই যে আপেল গার্ডেন, অ্যাডভেঞ্চার পার্ক অ্যান্ড ফুড ডেস্টিনেশন। তো এটা হচ্ছে এন্ট্রেন্স। কে তুই গেলি না? রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। এখান থেকে চাইলে তোমরা আপেল কিনতে পারো, আরও অনেক কিছু আছে, লিচি জুস আছে, আপেল জুস আছে। তো এরকম একটা প্যাকেট 100 rupees করে, এই একটা প্যাকেটের মধ্যে 2 kg আপেল, তো পার কেজি 50 rupees করে পড়ছে। তো এখান থেকে আমি এক প্যাকেট নিয়েছি। রিটার্ন করার আগে একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি, দারুণ অভিজ্ঞতা। তোমরা যারা আসবে বা আসতে চাও কুকুরিতে অবশ্যই এসো, এই রাইডগুলো করো। প্রথম প্রথম ভয় লাগবে, বাট করার পর একটা আলাদাই অনুভূতি তৈরি হবে। তো জিপটাকে তো নেমে গেছি, এবারে আবার হর্স রাইডিং, তারপর যেখানে বাস থেকে নেমেছিলাম সেই জায়গায় আবার পৌঁছাবো। আবার ওই ঘোড়ার পিঠে উঠতে হবে, আবার ওই খাড়াই রাস্তা দিয়ে নামতে হবে জীবন হাতে নিয়ে। লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আবার কবে আসা হবে জানা নেই। তো দারুণ মজা লাগছে। চলো একেবারে নেমে দেখা হচ্ছে নিচে। আমরা যখন এসেছিলাম তখন কত ফাঁকা ছিল, আর এখন যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে। এখন টাইম হচ্ছে 12:31। আমরা যখন ঢুকেছিলাম তখন প্রায় 10:30 এরকম কিছু হবে। দু ঘন্টা হয়ে গেছে। কই বার মেরে সর থোড়ি সি ফটো জাতি থি। তো ঘোড়া থেকে আমরা এই জায়গাটায় নেমেছিলাম, এবারে আবার এখানে ঘোড়ায় উঠবো, এখান থেকে যেতে হবে। ঘোড়া থেকে নামার পর মনে হচ্ছে যেন যুদ্ধ জয় করে ফিরলাম। ও বাপ রে বাপ। উপরে ওঠাটা হাঁপাচ্ছি, তুতলে যাচ্ছি, কথা জড়িয়ে যাচ্ছে, বলতে পারছি না। তো
উপরে ওঠা যতটা না কঠিন লেগেছে নিচে নামাটা তার থেকে বেশি কঠিন। এবারে যাচ্ছি বাসে উঠব। জিও অসাধারণ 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 অভিজ্ঞতা। চলো বাসে উঠে কথা হচ্ছে। তো আমরা এখন পৌঁছে গেছি হোটেলে। হোটেলের নাম হচ্ছে জীবন জ্যোতি। তো এখন হচ্ছে রাত্রির 9:25। এখন কথাবার্তা চলছে কার কোন রুম কি আছে না আছে সেই বিষয়ে নিয়ে। তারপর গাড়ি থেকে লাগেজ নামবে, তারপর লাগেজ নিয়ে সোজা রুমে। বাহ, ঠান্ডা আছে বেশ এখানে। রাস্তা এদিকে পেছনে আর এদিকে পেছনে পুরো অন্ধকার, কোনো স্ট্রিট ল্যাম্প বা কিচ্ছু নেই। আমাদের দুখানা হোটেল বুক হয়েছে, একটা হচ্ছে এইটা আর একটা ওই সামনের দিকে আর একটা বুক হয়েছে, ওই যেটা লাইট দেখ লাইট জ্বলছে পেছনে ব্যাক সাইডে ওইটা, মেবি ওইটার নাম হচ্ছে স্নো ভিউ। কারণ এই একটা হোটেলে সব রুম পাওয়া যায়নি, সব রুম অ্যাভেলেবেল নেই, তাই দুটো হোটেল মিলিয়ে বুক হয়েছে। তো চলো এবারে আমি আমাদের রুমটা তোমাদেরকে দেখাই। আমাদের রুম হচ্ছে 202। তো ঢুকে এই রুমের ডান দিকে ওয়ার্ড্রব আছে, তারপর এই সাইডে ওয়াশরুম আছে। ওয়াশরুম ক্লিয়ার আছে।
আর তার উল্টো দিকেই আয়না আছে। আর এখান দিয়ে বেরিয়ে মানে দরজা দিয়ে ঢুকেই লেফট সাইডে বেড, এখানে সোফাও আছে। আমার মা দাঁড়িয়ে আছে। আর এখানে উইন্ডো, আর এটা হচ্ছে বারান্দা। তো এই বারান্দা দিয়ে বেরোনো বেরিয়ে সামনেই একটা ভালো ভিউ আছে, কিন্তু এখন রাত্রির হওয়ার কারণে কিছুই দেখা যাচ্ছে না, খালি দূরে জ্বলতে থাকা হোটেল বাড়ি যাই হোক ওখানকার আলোগুলোই দেখা যাচ্ছে। আমার তো বেশ ভালোই লেগেছে। তো চলো এখন আপাতত ফ্রেশ হওয়া যাক, তো কালকে সকালে আবার বেরোনোর আছে। প্রায় কুরফি থেকে যখন বেরিয়েছিলাম, ওখান থেকে কখন বেরোলাম, কুরফি থেকে চারটের সময় বেরিয়েছিলাম, এখন ঢুকছি হচ্ছে 9:38, প্রায় 5 ঘন্টা, 5.5 ঘন্টা মতন টাইম লাগলো। সো গুড নাইট এভরিওয়ান, আর তেমন কিছু বলার নেই, খেয়ে দেয়ে পুরো পেট ভর্তি একদম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, প্লিজ জানাও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, প্লিজ কমেন্ট করো, খারাপ হোক মন্দ হোক প্লিজ কমেন্ট করো জানাও। কালকে একটা মন্দিরে যাওয়ার আছে, নামকরা মন্দির, তো বাদবাকি ডিটেলস কালকেই বলবো। তো চলো কালকে দেখা হচ্ছে, টাটা।